করতেছে আড়িতে খাইব সাড়ে আমরা লাগে অর্ডার দিয়েছি তুই খাবি না রুলের দন তুই রুলের দন রুলের তো অর্ডার দিয়েছি আর তুই খা না ও এগো দোকানে ও একটা ও দন এ আমি না যাকে তুই খাবি তুই দেখ খাইছি না খাবি আমরা লাগে অর্ডার দিয়েছি তোর লাগে খাবি পাইপলাইন করছিস তো পাইলাম করেন তুই পাইপলাইন করছিস তুই না ভাই পাগি আবার কথা এত বড় ও সুব্ব বায়ান্ন মডেল হয়ে আমরা গান উঠলেন বায়ান্ন গান আমরা গান উঠলে মড আমরা গিফট করলাম বললেন কি দিবি আমরা গিফট করলাম আমরা গান শুনবেন আমরা বহু ছবি আছে এটা মোবাইলে আমরা উঠবেন আমরা বহু ছবি আছে এখানে আপনার বহু ছবি আছে আপনি বউ গেছে কেন ও বহু ছবি আছে এখানে চান ছবি দেখছেন নেই কথা বলেন না কেন কি করতে মানে তার মোবাইল নেবেন কি মোবাইল নিতে মানে আপনি বহু ছবি আছে এখানে কোন কি এই যে আপনি মোবাইল ধরেন আপনি গিফট করলাম এটা নিবেন আমি এমনি চাইলে সঙ্গে তোমার কি রকম কইছি না আমি চাইলে সঙ্গে এমনি তোমার কি কইছি আমি এমনি চাইলে সঙ্গে চপ্পে চাইলে তোমার কি কইলাম না আপনি ভালো কথা বলতেছেন মোবাইলটা ধরেন আপনি তোমার কিসে কি কইছি কিসে আবার ছিল না কি দিলে ছিল তো আমি আমার কি দিলে আমার ছিল তুমি একটা লাড়ি আমার ছিল দিলেন কি তাই ওটা দেবাদের কোনটা তোমার নাম দিলেন কি তা আপনার দেবাদের কোনটা দেবা আপনার দেবাদের কোনটা লুঙ্গিটা কিনতে দে লুঙ্গিটা কিনতে দিবা তুমি লুঙ্গিটা কিনতে দে চলো আরে ভাই না বালা আরে আমি বহুত দিন খুঁজতে পারছি ভাই আচ্ছা তুমি কইতা ভাই আরে আমি বহুত দিন পরে খুঁজতে পারছি তুমি ভাই দিদি তোমার ভাই আরে ভাই আমরা এত তুমি আড়া আর সিটা কাটা ভাই তুমি খাও আরে আমরা ধরাইছি আমি সিগারেট লই না আরে আমরা হাতে বিড়ি দি আর বিরে আজ রাখ আরে কারণ না আজ দিন করতে না সামনে কারণ না আরে আমি গাড়ি দি আরে ভাই আমি রুম কথা শুনগা আজ আমি করতে সিটা কাটা আজ আমি করে গাড়ি বাদ আরে মাফ করে দেন মাফ করে দেন মাপ নাই মাপ করে দেন কিরবে মাপ করতে কিরবে কেন কইতাম কিরবো তো আপনি কোন মাফ করতেন না তো মাপ লাগি তাই না হ্যাঁ মাফ করে দিন আমারে তোমার মাপ করে দিব কাক টিকেটটা দে থাক কাক আমি লেগে আনছি আমরা এই যে আসি দিছে মাশাআল্লাহ বিড়ি আলাই দিলে ভালো তো না বিরে আলাই না বিড়ি আলাই দেন না তুই আলাই দে আকিস বিড়ি ক্যান্সার হয় আকির ক্যান্সার হইবে ক্যান্সার খালি ক্যান্সার ক্যান্সারের ক্যান্সার করতে না আজ দিন করতে যাইতে ব্যঞ্জন খান খাইছেন কোন সময় তুই গাইছ তিরি আরে আমি খাইতে চাই দেন আমি তোর দিগাইছি নি তোর দিগাইছি আচ্ছা আমি জিঙ্গাইলে তো তোর দিগাইছি নি আমি আমি কিছু জিঙ্গাইছি তোর আমি দিগাইছি আই জিঙ্গাই আপনার কিছু আইন তো কি সত্যি না দর দানি আমি যাই জাগাবেন নেই মাফ করে দে গাইকে খা আইন সাগাও না তুই গাইকে খা আর আমি লাগে সাওড়া দিই আমি খাই না খা আর আমি সাওড়া দিছি তুই গাইকে শুভ রাম সাগর রাম সাগর এত ভাই আমি কি বেদ দেব তুই বাদ করতে না কি বেদ করছি তুই বাদ দিবি আমি চিনি না রে তোর চিনি আমি চিনি আরবি বাজে এত ভাই অসুব্বর মতো মাথা তুই অসুব্ব তাই না আইন ভাই তুই আমার গাড়ির দিকা আই জান ভাই এই তুই আপনি লাগে আরে আইন ভাই তুই কি না আন্ডা ভাই আজ তুই আমার ভাই না তুই আটি কইছি আমি ভাই কিছু না হ্যাঁ তোর ভাই কইছি না ভাই কিছু নেই না রাখ কর না মনে কোন কষ্ট না তোর লগে রাগ করছি না আ জান তো কোন কষ্ট নেই না হ্যাঁ না স্ট্যান্ড করে তোর আমি দিগাইছি না তো তোর আমি দিগাইছি তোর আমি দিগাইছি আমি দিতে গেলাম না আজ দিন করতে